নতুন ফোটানো কোকাটেল বা জুভেনাইলদের চাহিদা একটু আলাদা। তাদের জন্য চাই নরম, সহজে হজম হয় এমন খাবার, যেমন সেদ্ধ মুগ ডাল, সেদ্ধ ভাত, পাকা কলা, আর প্রতিদিনই যেন খাবার থাকে ফ্রেশ। বড় কোকাটেলদের জন্য চাই মিক্সড ডায়েট, বীজ, ফল, সবজি, ক্যালসিয়াম সব মিলিয়ে হেলদি কম্বো। পরের পর্বে জানব ফুল ডায়েট চার্ট কেমন হবে।